নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আজকের বিষয় গণিত, আলোচনার বিষয় সেট ও ফাংশন। এর আগে সেট ও ফাংশনের উপর আরও 2টি ক্লাস আমি নিয়েছিলাম। আমি আশা করি ক্লাস 2টি তোমরা সুন্দরভাবে এবং মনোযোগ সহকারে দেখেছ এবং তোমাদেরকে যে কাজ দেওয়া ছিল, বাড়িতে যে কাজ দেওয়া ছিল সে কাজগুলি অবশ্যই করেছ। আচ্ছা, এই ধারাবাহিকতায় আজকের আমাদের এই সেটের উপরেই আমরা আরও কিছু আলোচনা করব। তবে তার আগে আমরা এর আগের ক্লাস 2টিতে যা যা শিখেছিলাম সেগুলি একটু মনে করার চেষ্টা করি। একদম প্রথম ক্লাসে আমরা পড়েছিলাম সেট কি, তারপরে সেটের প্রকারভেদের ভিতরে অসীম সেট, সসীম সেট, পূরক সেট, উপসেট, ফাঁকা সেট, এগুলি আমরা পড়েছিলাম, ঠিক না? এরপরে সেটের প্রক্রিয়া, সেটের সংযোগ, তারপরে সেটের সেট অর্থাৎ সেট বা ইন্টারসেকশন, তারপরে সেটের অন্তর, একটি সেট থেকে আরেকটি সেট কীভাবে বিয়োগ করে, মানে সেটের অন্তর বলে যেটিকে। আচ্ছা, আজকের আমরা কার্তেসীয় গুণজ নিয়ে আলোচনা করব। তাহলে আলোচনার বিষয়টি হলো কার্তেসীয় গুণজ এবং আরও কয়েকটি সমস্যা সমাধান করব। তাহলে দেখো, কার্তেসীয় গুণজ, কার্তেসীয় গুণজ। তাহলে খেয়াল করো, একটি সেট আছে, একটি সেট আছে, মনে করো এ বি সি। বি একটি সেট আছে, মনে করো 2 3। এখন এ গুণন বি, এ ক্রস বি ইকুয়াল টু হলো এ বি সি ক্রস 2 3। আচ্ছা, এটিকে কিভাবে লেখে? এ 2 এ 3 বি 2 বি 3 সি 2 সি 3। ভালো করে খেয়াল করো, এ একটি সেট যার এলিমেন্ট হলো এ বি সি, বি আরেকটি সেট যার এলিমেন্ট হলো 2 3। এখন এ আর বি এই সেট দুটিকে আমরা গুণ করব। গুণ, কার্তেসীয় গুণ, গুণ সাধারণ গুণ নয়, এটা হলো সেটের গুণ, কার্তেসীয় গুণজ। এখানে এ সেট ক্রস বি সেট। এখন এ সেটের প্রথম উপাদানটি নিলাম, বি সেটের প্রতিটি উপাদানের সাথে আমরা জোড়া গঠন করলাম, A2 A3। আবার দেখো, বি নিয়ে B2 B3, আবার সি নিয়ে C2 C3। এইভাবে এই জোড়া হলো। এই প্রত্যেকটি জোড়াকে আমরা বলি ক্রোমোজোড়। কি বলি? ক্রোমোজোড়। ক্রোমোজোড়, প্রত্যেকটি জোড়াকে বলা হয় ক্রোমোজোড়, ঠিক আছে? আচ্ছা, আবার এটিকে তাহলে কিভাবে লেখা যায়? আর কিভাবে লেখা যায়? এভাবে লেখা যায়। দেখো, খেয়াল করো, আমরা এটিকে এভাবে লিখতে পারি যে এ ক্রস বি ইকুয়াল টু এক্স ওয়াই। এক্স ওয়াই কেন? যেখানে, অর্থাৎ এই এ গুণ বি এই সেটের মধ্যে এই A2 এটি কিন্তু এই সেটের একটি উপাদান,
A3 এই সেটের একটি উপাদান, B2 B3 এর প্রত্যেকটি একটি উপাদান, প্রত্যেকটি বলতে A উপাদান না, অর্থাৎ আমরা এই যে A ক্রস B আমরা এটি লিখতে পারবো না, অর্থাৎ এই সেটের উপাদান নয়। আমরা কি লিখতে পারবো? আমরা লিখতে পারবো A2 এই সেটের একটি উপাদান, অর্থাৎ গুণজ সেটের প্রতিটি উপাদান হয় এক একটি ক্রোমোজোর। গুণজ সেটের প্রতিটি উপাদান হয় এক একটি ক্রোমোজোর। তাহলে এটি গুণজ সেট, এর প্রতিটি উপাদান হবে একটি ক্রোমোজোর। আচ্ছা, যার এই যে ক্রোমোজোরের প্রত্যেকটি ক্রোমোজোরের প্রথম উপাদানটা কি? প্রথম উপাদানটা হইল এই প্রথম সেটের, আর দ্বিতীয় উপাদানটা হলো এই দ্বিতীয় সেটের। তাহলে অবশ্যই আমরা বুঝতে পেরেছি তাহলে কি যে এখানে আমাদের A ক্রস B ইকুয়াল টু আমরা লিখলাম XY। তাহলে X হবে কোন সেটের উপাদান? অবশ্যই প্রথম সেটের উপাদান, অর্থাৎ যেন X এ সেটের উপাদান হয় এবং Y B সেটের উপাদান হয়, এই না কথা। এটিকে আমরা এভাবে লিখতে পারি। এই যে কোনো গুণজ সেটকে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে ঠিক আছে, আমরা গুণজ সেট বুঝলাম, ক্রোমোজোর বুঝলাম, আর বাকিগুলি তো আমরা আগেই করেছিলাম আগের দুই ক্লাসে। এখন আমরা আজকে কিছু প্রবলেম সলভ করব, অর্থাৎ অনুশীলনের কিছু অঙ্ক আমরা করার চেষ্টা করব। এখন দেখো, অনুশীলনীতে তোমাদের কি ছিল? যেমন মনে করো এখানে অঙ্ক আছে, বইয়ের নাম্বারের সাথে তোমাদের নাম্বার নাও দিতে পারে, তোমরা জাস্ট নিয়মটা দেখো। A ইকুয়াল টু 2 3, B ইকুয়াল টু 1 2 A, ঠিক আছে। C ইকুয়াল টু কি? C ইকুয়াল টু 2AB 2AB। আচ্ছা, তিনটি সেট আছে। এখন একটা অঙ্ক আছে এভাবে B বাদ C, ঠিক আছে। B বাদ C, তারপরে 2 নম্বরে হলো A ইউনিয়ন B, 3 নম্বরে হলো A ইন্টারসেকশন C, 4 নম্বরে হলো A ইউনিয়ন B ইন্টারসেকশন C, 5 নম্বরও আছে। আমরা এই চারটা দেখার চেষ্টা করি। আচ্ছা দেখো, 1 নম্বরে B বাদ C। আচ্ছা, বিটা কি? 1 2 A বাদ হলো C, সিটা কি? 2 A B, ঠিক আছে। তাহলে আমরা এই যে সেটের অন্তর করেছিলাম আগের দিন, আমি তোমাদেরকে খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে বলেছিলাম, ক্লাসটি ফলো করতে বলেছিলাম। এখন দেখো, আবার দেখে নিবা, না দেখলে তোমাদের এই ইউটিউবে আমরা যে আমাদের ক্লাস ইউটিউবে আমরা আপলোড করি, তার একটি ভালো দিক হলো তুমি একবার দেখলাম, তুমি একটু বুঝতে পারলা, একটু পারলা না, তুমি আবার দেখতে পারবা। আমরা যদি লাইভ ক্লাস নিতাম তাহলে কিন্তু একটা সুবিধা হয়তো, তুমি প্রশ্ন করতে পারতা, বাট তুমি বারবার কিন্তু দেখতে পারতা না। তুমি কোনো কারণে যদি মিস করতা ক্লাসটি, কোনো কারণে তোমার নেটে প্রবলেম হোক বা যে কোনো কারণে হোক, তুমি কিন্তু আর ক্লাসটি কি আর তুমি পাইতে না। কিন্তু ইউটিউবে কি তুমি যখন খুশি তখন দেখে নিতে পারবা। এই ক্লাস দুটি আছে, তোমরা দেখে নিবা। এটা আমার এই সেটের উপর 3 নাম্বার ক্লাস। আচ্ছা, এখন দেখো, এটি থেকে এটি আমরা বিয়োগ অর্থাৎ বাদ
মানে কি আমি বলেছিলাম, খেয়াল দেখবে এখানে এই সেটে যা যা আছে 2ab এই সব বাদ যাবে, এইগুলি সব বাদ যাবে কোথেকে, এখান থেকেও। এই 2 আছে, এখানে 2 আছে, বাদ এখান থেকে, এ আছে, এখানে আছে, বাদ। আর বি আমরা অনেকে ভুলে বি দিয়ে বলি, অনেকে কি করি, যেখানে 1 মনে করি যে এইটা এটা মিল আছে, এটা একটা মিল আছে, তাহলে আমি 1 আর বি দিয়ে ফেলি, কিন্তু এটা কি হবে না, হবে না, এই বি হবে না। অর্থাৎ একটি কথা মনে রাখবে যে এই সেটের অর্থাৎ বাদ যে সেটটি বাদ যাবে ওই সেটের কোনো এলিমেন্ট এখানে আসবে না, 2 আসবে না, এও আসবে না, বিও আসবে না, তাহলে কি থাকবে, শুধু 1 থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, অবশ্যই বুঝতে পেরেছো, একদম সহজ কথা। আচ্ছা, আর খ নাম্বার তো কালকে এর আগের দিন ক্লাসে অবশ্যই বলেছিলাম খ। আচ্ছা, খ বা এগুলি সবই বলেছিলাম, এগুলি তোমরা পারবে। আচ্ছা, তারপরও দেখো 4 নাম্বারটা, আমি 4 নাম্বারটা করে 4 নাম্বারের মধ্যে এই দুইটি প্রক্রিয়া আছে। হ্যাঁ, এই 4 নাম্বার অঙ্কটির মধ্যে দুইটি প্রক্রিয়া, এটি হলো ইন্টারসেকশন, এটা হলো ইউনিয়ন বা সংযোগ, আর এটা হলো ইন্টারসেকশন বা ছেদ। এখন দুইটি প্রক্রিয়ার মধ্যে এইটিতে দেখো ব্র্যাকেট আছে, কারণ এইটি আমরা আগে করব, অর্থাৎ আগে কি লিখব, বি ইন্টারসেকশন সি। তাহলে বি কি 1 2 a, ইন্টারসেকশন সি কি, ইন্টারসেকশন সি হলো 2 a b। আচ্ছা, তাহলে এই দুটির মধ্যে ইন্টারসেকশন মানে কি, ছেদ, ছেদ মানে অর্থাৎ যেখানে যেখানে ছেদ করে, যেটা যেটি কমন আছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, এখানে a আছে, এখানেও a আছে, তাহলে আমরা যেটি কমন আছে শুধু সেটি লিখব, 2 আর a, 1 ও নেই, b ও নেই, তাহলে ঠিক আছে। এখন আমরা এই পুরা রাশিটা লিখব a ইউনিয়ন b ইন্টারসেকশন c। এখন দেখো এর এটা কি ছিল, এটা ছিল 2 3, এ ছিল 2 3, ঠিক আছে, এ ছিল 2 3। আচ্ছা, এরপর ইউনিয়ন বি ইন্টারসেকশন কি বের করেছি, 2 a। এখন আমরা ইউনিয়ন কি জানি, কমন আনকমন সব হবে, ইন্টারসেকশনে শুধু কমনটি হয়, আর ইউনিয়নে কমন আনকমন সব, তার মানে কি 2 হবে, 3 হবে, a হবে। আমরা কি বুঝতে পেরেছি? আমি আশা করি অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, অবশ্যই বুঝতে পেরেছো, কারণ একদম সহজ জিনিস, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমরা এখানে আমাদের আরেকটি প্রবলেম আমরা করি, আরেকটি প্রবলেম দেখো, প্রবলেমটি হলো যেমন ইউ দেওয়া আছে 1 2 3 4 5 3 4 5 6, 1 2 3 4 5 6 7, এটি একটি ইউ সেট। এ সেট দেওয়া আছে, এ দেওয়া আছে কি, এ দেওয়া আছে 1 3 5 1 3 5, বি কি দেওয়া আছে, বি দেওয়া আছে 2 4 6। আচ্ছা, এখন আমাদের প্রবলেমটি হলো, অঙ্কটি হলো এ ইউনিয়ন বি এর পূরক ইকুয়াল টু হলো এ পূরক ইন্টারসেকশন বি পূরক। এটি আমাদের প্রমাণ করতে বলেছে, এটি প্রমাণ করতে বলেছে বা এর সত্যতা যাচাই করতে বলেছে, যেটা সঠিক কি না, এর সত্যতা যাচাই করতে বলেছে। আমরা এখন এর সত্যতা যাচাই করব। আচ্ছা, এখন আমরা প্রথমে এর বাম পক্ষে কি আছে দেখো, প্রথমে আছে এ ইউনিয়ন বি, তারপরে আছে এটা পূরক। আগে আমরা এ ইউনিয়ন বি
বের করব, এ ইউনিয়ন বি এর মান বের করব। এ ইউনিয়ন বি এটি কি হবে? এ হলো আমাদের 1 3 1 3 5, ইউনিয়ন হলো বি কি হলো 2 4 6। তাহলে ইউনিয়ন মানে কি আমরা জানি যে কমন আনকমন সব হবে, 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, 5 হবে, 6 হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে এ ইউনিয়ন বি এর পূরক। তা পূরক মানে কি? পূরক মানে আমরা পূরক সেট অবশ্যই তোমাদেরকে পূরক সেট দেখানো হয়েছে আগের ক্লাসে, তোমরা ভালো করে ক্লাসটি দেখে নিবে। তারপর এখানে আমি আবার বলছি যে পূরক সেট মানে হলো সার্বিক সেট থেকে কোনো একটি সেটকে বাদ দিলে সেটি হলো ওই সেটের পূরক সেট। সার্বিক সেট থেকে কোনো একটি সেট বাদ দিলে সেটি হবে ওই সেটের পূরক সেট। আচ্ছা, এখানে সার্বিক সেটের মধ্যে কি আছে? এখানে এটা হবে না, অর্থাৎ সার্বিক সেট থেকে এই সেটটি বাদ দিলে সেটা হবে ওই সেটের উপসেট। তাহলে ইউটা কি? ইউটা হলো 1 2 3 3 4 5 6 7, এটি হলো ইউ। 1 2 3 4 5 6 7 বাদ হলো কি 1 2 3 4 5 6। তাহলে বাদ দিলে কি থাকে? পরিষ্কার তোমরা বুঝতে পারতেছো যে এটা 7, ঠিক না? অর্থাৎ 1 2 3 4 5 6 7, হ্যাঁ, ইউ হলো 1 2 3 4 5 6 7, 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, এখানে 1 2 3 4 5 6, তাহলে 7 থাকে শুধু, ঠিক আছে। আচ্ছা, আমরা লেফট হ্যান্ড সাইড অর্থাৎ এই সত্যতা প্রমাণ করতে, সত্যতা যাচাই করতে বলেছে, তার লেফট সাইডে রেজাল্ট বের করেছি। এখন আমরা রাইট সাইডে রেজাল্ট বের করব। কিভাবে দেখো, এখানে আমরা ছোট করে করি। এ পূরক মানে কি? ইউ মাদ এ। তাহলে ইউ থেকে এ বাদ দিলে কি হয় বলো তো? ইউ হইল 1 2 3 4 5 6 7, বাদ হইল কি 1 3 5, ঠিক না? এই হলো 1 3 5, তাহলে বাদ দিলে কি হয় 2 4 6 7। আচ্ছা, এরপরে বি পূরক কি? ইউ বাদ বি। আচ্ছা, ইউটা কি 1 2 3 4 5 6 7, বাদ বি কি 2 4 6, ঠিক আছে। 2 4 6 বাদ দিলে কি হবে 1 3 5 7, ঠিক আছে। দেখো, হ্যাঁ, 1 3 5 7 আর এখানে 2 4 6 7। এখন দেখো এ ইন্টারসেকশন বি, এ পূরক ইন্টারসেকশন বি পূরক। এ পূরকে কি আছে 2 4 6 7, আর ইন্টারসেকশন বি পূরকে কি আছে 1 3 5 7। তাহলে এই ইন্টারসেকশন মানে তো কমন, তার মানে এই দুটোর মধ্যে কি কমন আছে? 7 কমন আছে, ঠিক আছে। তার মানে দেখো এই যে লেফট সাইডের রেজাল্ট হয়েছিল 7, আবার রাইট সাইডের রেজাল্ট হলো 7। তার মানে লেফট সাইড আর রাইট সাইড ইকুয়াল, অর্থাৎ এ ইউনিয়ন বি হোল পূরক ইকুয়াল টু এ পূরক ইন্টারসেকশন বি পূরক। এটা সত্যতা প্রমাণিত হলো, ঠিক আছে। সত্যতা প্রমাণিত হলো। এই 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 ধরনের যে এটাকে, এটা একটা নাম আছে তোমাদের, তোমরা যাদের হায়ার ম্যাথ আছে তারা এটা জানবে। এটাকে বলে দ্য মর্গান ল। মর্গান ল তোমাদের জেনারেল ম্যাথে কথাটি সম্ভবত নাই। আচ্ছা, এই যে এটাকে দ্য মর্গান ল বলে, কোনটিকে? মর্গানের উপপাদ্য বা মর্গান ল। অর্থাৎ এটা দিয়ে কি মিন করে?
যে কোনো একটি সেটের দুইটি সেটের ইউনিয়ন করে তার পূরক করলে যা হবে, আলাদা আলাদা পূরক করে ইন্টারসেকশন করলে তাই হবে। আবার অনুরূপভাবে এই ইন্টারসেকশন করে পূরক করলে যা হবে, আলাদা আলাদা পূরক করে ইউনিয়ন করলে তাই হবে। দুইটি হলো মর্গান ল। এবং এই দুইটি শুধু যে এইখানে যে মানগুলি দেওয়া ছিল সেই মান থাকলেই ইকুয়াল হবে তা না, কিন্তু যে কোনো মানের জন্যই এরা ইকুয়াল হবে। ঠিক আছে, যা তোমাদের যাদের হায়ার ম্যাথ আছে তারা আরও বিস্তারিতভাবে বুঝতে পারবা, বিস্তারিতভাবে শিখতে পারবা। জেনারেল ম্যাথে আমাদের এতটুকুই যথেষ্ট। আচ্ছা, তাহলে আমরা একটি প্রবলেম সলভ করলাম। আচ্ছা, তাহলে আজকের আমরা আর কি করব, আরো একটি প্রবলেম সলভ করতে পারি, তারপরে তোমাদের কিছু হোমওয়ার্ক দিয়ে দেব। একটি প্রবলেম সলভ করে তোমাদের হোমওয়ার্ক দিয়ে দেব। হোমওয়ার্ক হলো তোমাদের দেখবা তোমার বইয়ের 2.1 অনুশীলনী 2.1 এখান থেকে তোমরা করবে। আচ্ছা, দেখো এখানে একটি কি আছে এভাবে যে কিউ ইকুয়াল টু এক্স কমা ওয়াই। তাহলে পাওয়ার অফ কিউ আমরা বের করেছিলাম। আবার দেখো পাওয়ার সেট, শক্তি সেট আমরা আগের ক্লাসে করেছিলাম। কি জানি করেছিলাম কিভাবে, এইখান থেকে ছোট ছোট সেট গঠন করবে। যেমন একটি উপাদান নিয়ে একটি উপাদান নিয়ে যদি আমরা সেট গঠন করি তাহলে এরকম সেটটি হবে। আচ্ছা, এখান থেকে একটি উপাদান নিয়ে যদি সেট গঠন করি তাহলে এরকম হবে। দুটি উপাদান নিয়ে সেট গঠন করলে এরকম সেটটা হবে। আচ্ছা, আর একটি সেট আছে ফাঁকা সেট। আর কি কোনো সেট করা সম্ভব? না, সম্ভব না। এখন এই সেটগুলির সেট, এটি হলো পূরক সেট। ঠিক আছে, এটি হলো পাওয়ার সেট, এটি হলো পাওয়ার সেট। তাহলে তোমরা তোমাদের অনুশীলনী 2.1 এর 1 2 3 4 1 2 3 4 হোমওয়ার্ক লেখো। হোমওয়ার্ক হলো অনুশীলনী 2.1 এর 1 থেকে তোমাদের কত পর্যন্ত? 6 পর্যন্ত। এটি হোমওয়ার্ক করে রাখবে। যখনই তোমাদের হোমওয়ার্ক দেখতে চাইবে তখনই দেখাবা। তাহলে আজ এ পর্যন্তই। তোমরা সবাই ঘরে থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।